সো হে ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, লাইফকে এনজয় করছো। বারান্দায় গিয়ে দেখলাম আকাশটা খুব মেঘলা আর বৃষ্টি বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। তো অলরেডি 7টা বেজে গেছিলো। মা লাস্ট ক্রেশের বাচ্চাকে চুমু খেয়ে তোকে গুড বাই বলে আমার মুখ দেখেই বুঝতে পারছো আমি খুব একটা ইন্টারেস্টিং কিছু করছিলাম না, বসে মোবাইলই ঘাঁটছি। কেন, খুব বোরিং লাগছে। তাই আমি আর মা ডিসাইড করলাম চলো কোথাও ঘুরে আসি, তাহলে মুডটা ফ্রেশ হয়ে যাবে। ফ্রেশ হওয়ার আগেই একটু আমার আর মার মধ্যে কথা কাটি হয়ে গেল জামা কাপড় নিয়ে। মা বলছে সব জামা কাপড় ইস্ত্রি আছে, তো এই জামা কাপড়ই কেন পরতে হবে, এগুলো সব দোকান থেকে কাচানো। তো একটু মাকে মুখ ভেঙছে আমি গেলাম ড্রেস পরতে। A few moments later. উফ, আমার কি সুন্দর দেখতে বলো তো। আমার থেকে সুন্দর কেউ নেই এই পৃথিবীতে। চলো নিচে চলে এসেছি। নিচে এসে দেখি কাকু অলরেডি চলে এসেছে, আমাদের সিকিউরিটি কাকু। তো চাবি হ্যান্ড ওভার করে দিলাম। আমি নিচে এসে খুবই এক্সাইটেড ছিলাম, কেন আজকে 2 সপ্তাহ পর গাড়ি চালাবো। লাস্ট 2 উইক্সে একদমই গাড়ি চালানোর সুযোগ পাইনি। তো বাস গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু বেরিয়েছিলাম আমি মাইন্ডটা ফ্রেশ হতে, কিন্তু অলরেডি একটা ফোন কল এসে আমার মুডটা বিগড়ে দিল। লেট টু ওয়ার্ক। যাই হোক, ওটা নিয়ে আর ঘাটাচ্ছি না, মাইন্ড ফ্রেশ করতে বেরোবো। কিন্তু যেহেতু রামনবমী, তারপর মুডটা একটু বিগড়ে গেল, কারণ হচ্ছে ট্রাফিক জ্যাম। এক ফোঁটা গাড়ি আমি এগোতে পারছি না। লাস্ট 15 মিনিট ধরে টালিগঞ্জের মানে সিগন্যাল থেকে লেফট নিয়ে দাঁড়িয়ে আছে। বাস এই নিয়েই মাথা একটু গরম হচ্ছিল, প্রেসার কুকারের মতন ফাটবে ফাটবে করছিল। আর একটুখানি কনসোলেশনের মতন গাড়িটা এগোনোর সুযোগ পেলাম। আর 15 মিনিট লাগলো আমার নবীনার সামনে আসতে। अच्छा। জ্যাম দেখে তো নিজেকে কালিয়া ফিল্মের অমিতাভ বচ্চন মনে করে নিলাম, আর ডেস্টিনেশন করে নিলাম চেঞ্জ ফ্রম সাউথ সিটি টু সাউদার্ন অ্যাভিনিউ। তো আমি আর মা সাউদার্ন অ্যাভিনিউতে এমনি এদিক ওদিক দিয়ে গেড়ি মারছিলাম। তো এবার ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেল, কোথায় খাওয়া যায়। হঠাৎ নজরে এলো কি সামনে আছে আজাদিন ধাবা। তো আজাদিন ধাবাতে সামনে চলে এলাম। এসে ভাবলাম কি খাই, তো ইনস্ট্যান্ট স্ন্যাক হিসেবে বলতে গেলে আমরা রোল অর্ডার করে নিলাম। অর্ডার করলাম হচ্ছে মাটন বাঞ্জারা রোল। এবার এই রোলের দুটো অপশন, নয় পরাঠা দিয়ে নালে রুমালি রুটি দিয়ে। অ্যাজ আ রেকমেন্ডেশন ওদের তরফ থেকে আমরা অর্ডার করলাম হচ্ছে রুমালি রুটি স্টাইলে, অয়েল ফ্রি। খেতে নো ডাউট ভালো লাগলো, তোমরাও ট্রাই করতে পারো। কিন্তু মন তো ভরলো, আর কিন্তু পেটটা ভরলো না। এবার এই পেটের উপরে পাথর রেখে আমরা এগিয়ে গেলাম, যেরকম মনের উপরে পাথর তোমরা রাখো মন খারাপ হলে। এবার আবার একটু এদিক ওদিক ঘুরছিলাম, ট্রাফিক জ্যাম খাচ্ছিলাম। করতে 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 আমার গাড়ির পেলো খিদে। अरे बाबा, ऐसा रोने का नहीं, तेरे को भूख लगा है? ले खा, खा। প্রচুর লোকের আসে খেতে। চন্দু ভেলওয়ালা। তো কিছু চটপাটা খাওয়ার ইচ্ছা ছিল, তো অনেকজনের কাছ থেকে শুনেছি কি চান্দু ভেলপুরিওয়ালা বলে একজন আছেন সাউদার্ন অ্যাভিনিউতে, কালীঘাট কালীবাড়ির ঠিক আগে। এবার ওখানে গেলাম, গিয়ে অর্ডার করলাম ভেল। এবার 30 টাকার ভেল 80 টাকা দিয়ে কিনে গুড় ঠকান ঠেকে এমন কিছু আহামরি না খেয়ে আমরা আবার এগোলাম। তো আই উইল নট রেকমেন্ড দিস প্লেস, একদমই এসো না, ঠিক আছে, বাকওয়াস একদম। তারপর এদিক ওদিক ঘুরে ফিরে এর মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টি অনেকক্ষণই হচ্ছিল রাদার, কিন্তু জোরটা নিয়ে নিল। বৃষ্টির মধ্যে একটু গাড়ি চালিয়ে ভালো লাগলো, সত্যি করে মনটা একদম ভরে গেল। তার সাথে হালকা হালকা গান চলছিল বৃষ্টি রিলেটেড, খাস করে অঞ্জন দত্ত। আমার অঞ্জন দত্ত ব্যাপক লাগে। আর এটা ছাড়া তো আরেকটা গানও খুব ভালো লাগছিল শুনতে, ইন্তজার হো গই ইন্তজার কি। যারা মনে হচ্ছিল ট্রাফিক সিগন্যালে বসে কেউ গানটা লিখেছিল, আর ওর সিচুয়েশনটাও আমার মতনই ছিল। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম আবার গড়িয়াহাটের দিকে। মানে আমরা অ্যাকচুয়ালি কোনো প্ল্যান বিহীনই ঘুরছিলাম। তোমরা তো আমাদের চেনো, এতদিন ধরে তো দেখছো, রাদার বছর ধরে দেখছো। চোখে পড়লো একটা ব্যাপক সুন্দর গাড়ি, রাইট হ্যান্ড সাইডে দেখো আমার দাঁড়িয়ে আছে হচ্ছে অডি টিটি। একটু ইচ্ছে ছিল র্যান্ডামলি ঘুরতে ঘুরতে কি একটু আইসক্রিমও খেয়ে নি, তাহলে আজকে দিনটা একদম রম্মা লালা হয়ে যাবে। কিন্তু আইসক্রিমের আর সুযোগটা হলো না, আমরা ঘুরতে ঘুরতে তারপর চলে গেলাম বাড়ি। তো তোমরা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, নাহলে এরকম পাগলামিওয়ালা ব্লগ দেখতে পারবে না তোমরা। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। আর তোমরা সবাই সুস্থ থেকো,
চলো টাটা। প্যারিস ভালোবাসার শহর, আর আমি বলি কলকাতা প্যাশনের শহর। শহর জুড়ে যেন